আমরা এখন একটা সাংঘাতিক খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আপনারা সবাই জানেন করোনা চলছে, এরপর আবার ওমিক্রন আসছে। তো খুবই খারাপ সময়ের মধ্যে আমরা যাচ্ছি। অবশ্যই আমাদেরকে সাবধানে থাকতে হবে। সামান্য সর্দি কাশি থেকে শুরু করে সমস্ত কিছু থেকেই আমাদেরকে খুব সাবধানে থাকতে হবে। আজকে আমি বলবো, আপনার যদি সর্দি কাশি হয়ে থাকে, তো সেই সর্দি কাশিটা সামান্য সর্দি কাশি নাকি নিউমোনিয়া, কি কি লক্ষণ দেখে আপনি বুঝবেন যে এটি নিউমোনিয়া নাকি সাধারণ সর্দি কাশি? তো চলুন জেনে নিই সেই লক্ষণগুলো কি কি। দেনা বাতাস লাগুক প্রাণে, শীতল শীতল পরের কথা আসুক বন্ধু কানে, আসুক বন্ধু কানে, মন জানলা খুলে দেনা। নিউমোনিয়ার কারণে প্রতি বছর হাজার হাজার শিশু ও বয়স্কদের মৃত্যু ঘটছে। ফুসফুসের সংক্রমণের প্রভাবে যেসব অসুখে মানুষ বেশি আক্রান্ত হচ্ছে তাদের অন্যতম হল নিউমোনিয়া। এই অসুখে ফুসফুসে প্রদাহ তৈরি হয়, অনেক সময় জল জমতে পারে ফুসফুসে। স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি নামের ব্যাকটেরিয়া এই রোগের অন্যতম কারণ হলেও ভাইরাস বা ছত্রাকের প্রভাবেও এই অসুখ দানা বাঁধে শরীরে। এ বিষয়ে ভারতীয় জনস্বাস্থ্য বিশেষজ্ঞ সুবর্ণ গোস্বামী জানান, মূলত ক্রনিক ঠান্ডা লাগা, বুকে শ্লেষ্মা জমে থাকার সূত্র ধরেই এই অসুখ ছড়ায়। ঠান্ডা লাগলেই যে সবার নিউমোনিয়া হবে তা নয়, তবে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, মূলত বয়স্ক ও শিশুরাই এই রোগে বেশি আক্রান্ত হয়। তাঁর মতে নিউমোনিয়ার প্রাথমিক লক্ষণ হল প্রচণ্ড জ্বর। ওষুধে জ্বর কমলেও এর প্রভাব শেষ হতেই জ্বর বেড়ে যায়। 103 থেকে 104 ডিগ্রি উঠতে পারে জ্বর। এর সঙ্গে শ্বাসকষ্ট, বুকে ব্যথা ইত্যাদি তো থাকেই। তবে নিউমোনিয়ার আক্রান্ত রোগীকে ছুঁলেই নিউমোনিয়ার জীবাণু শরীরে ছড়ায় না, তবে আক্রান্তের কাশি বা হাঁচি থেকে তা ছড়াতে পারে নিউমোনিয়া। এই ড্রেবলেট ইনফেকশন থেকে বাঁচতে মাস্ক ব্যবহার করুন। নিউমোনিয়ার উপসর্গগুলো নির্ভর করে শারীরিক অবস্থা এবং কী ধরনের জীবাণুর সংক্রমণ হয়েছে তার ওপর। জেনে নিন এই রোগের কয়েকটি লক্ষণ। জ্বর। রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের দুর্বল তাদের জ্বর নাও থাকতে পারে। কাশি, শ্বাসকষ্ট, কাঁপুনি, বুকে ব্যথা যা শ্বাস প্রশ্বাসের সঙ্গে ওঠানামা করতে পারে বা ওঠানামা করে। মাথা ব্যথা, বমি বমি ভাব, ক্রমেই দুর্বল হয়ে পড়া, খাওয়া দাওয়ায় অনীহা ইত্যাদি। সাধারণ সর্দি জ্বরের সঙ্গে এর বেশ কিছু পার্থক্য থাকে। একটু খেয়াল রাখলেই এই রোগ নির্ণয় করা সহজ। চিকিৎসকের মতে প্রথম দিকে সাধারণ জ্বর সর্দি কাশি দিয়ে নিউমোনিয়া শুরু হলেও পরে দেখা যায় জ্বর, শ্বাসকষ্ট ও কাশি বাড়ে। সাধারণত ভাইরাল ফিভার হলে যেখানে ওষুধ খেলে কমে যায়, সেখানে নিউমোনিয়া হলেও তা সারাতে চায় না। বুকের ব্যথাও বাড়তে থাকে। অনেক সময় জ্বরের ওষুধের কড়া ডোজে জ্বর নামলেও তা আরও ফিরে আসে। অবস্থা গুরুতর হলে কাশির সঙ্গে রক্তও উঠতে পারে। এসব লক্ষণ দেখা দিলেই দেরি না করে চিকিৎসকের কাছে যেতে হবে। একমাত্র চিকিৎসকই বুঝতে পারেন কোনো ব্যক্তি নিউমোনিয়ায় আক্রান্ত কিনা। তবু নিশ্চিত হতে কিছু পরীক্ষা করাতে হয়। এক্স রে, সিটি স্ক্যানও করে দেখা হয় অনেক সময়। নিউমোনিয়ায় আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি কাদের? বৃদ্ধ, ধূমপায়ী, যাদের ডায়াবেটিস অনিয়ন্ত্রিত,
ফুসফুসে কোনো আঘাত পেয়েছেন যারা, কেমোথেরাপি অর্থাৎ ক্যান্সারের চিকিৎসা বা অন্য কোনো ওষুধ খাওয়ার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে এমন রোগীদের। নিউমোনিয়া থেকে বাঁচতে কি কি করবেন? পর্যাপ্ত বিশ্রাম নিন, প্রচুর পরিমাণে জল পান করতে হবে, চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী অ্যান্টিবায়োটিক খেতে হবে, ভালোভাবে পরিষ্কার করে হাত ধুতে হবে, নিজের প্রতি যত্ন নিন, সুষম খাদ্য গ্রহণ করুন, ধূমপান এড়িয়ে চলুন, অন্যের সামনে হাঁচি বা কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করুন, সর্দি কাশি হলে মাস্ক পরে থাকুন, টিকা দিতে হবে, যেমন ইনফ্লুয়েঞ্জার জন্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন খুবই কার্যকর, ডায়াবেটিস, এইডস, পুষ্টিহীনতা ইত্যাদির চিকিৎসা করাতে হবে। ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন।